হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। এর আগে আমরা আলোচনা করেছিলাম ক্লাস 7-এর লেসন নাম্বার 1 দ্য বুক অফ নেচার। দুটো ইউনিটই আমরা খুব সুন্দরভাবে প্রত্যেকটা লাইন ধরে বাংলা মানসহ আলোচনা করেছিলাম। আজকে এই ভিডিওতে আমরা যেটা করব সেটি হলো দুটো ইউনিটে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমরা করে ফেলবো। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথম অ্যাক্টিভিটি 1-এ কী বলছে? আন্ডারলাইন দি অ্যাপ্রোপ্রিয়েট অল্টারনেটিভস। নিচে দেওয়া যে প্রশ্নগুলি রয়েছে তার মধ্যে থেকে যেটি সঠিক উত্তর সেটি আমাদেরকে বাছতে হবে। প্রথম প্রশ্ন, ইন্ডিয়া ইজ ইন ফ্যাক্ট এ বিগ স্মল হিউজ পার্ট অফ দি আর্থ সারফেস। তাহলে আমরা জানি ভারতবর্ষ হলো পুরো পৃথিবীর যে সারফেস তার একটি স্মল পার্ট, তাহলে অ্যান্সার হবে স্মল। সেকেন্ড কোশ্চেন বলছে, ওয়ান্স আপন এ টাইম দ্য আর্থ ওয়াজ টু। কোনো একটা সময় ছিল যখন পৃথিবী খুবই কী ছিল? কোল্ড, ডার্ক, হট ফর এনি লিভিং বিং টু সার্ভাইভ। যে কোনো প্রাণীর সার্ভাইভ করার জন্য পৃথিবী একটা সময় কী ছিল? আমরা জানি পৃথিবী একটা সময় খুব হট ছিল বা উত্তপ্ত ছিল, তাহলে উত্তর হবে অপশান হট। তৃতীয় প্রশ্ন বলছে, ফসিলস আর জীবাশ্ম হলো কি? এ টাইপ অফ ওয়াইল্ড অ্যানিমাল, ওয়ান কাইন্ড অফ হার্ড রক, দ্য রিমেন্স অফ ওল্ড লিভিং বিংস। তাহলে আমরা জানি ফসিল হচ্ছে ওল্ড লিভিং বিংসের অবশিষ্টাংশ, তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে শেষেরটা। অ্যাক্টিভিটি 2 কি বলেছে? অ্যান্সার দি ফলোয়িং কোয়েশ্চেন্স ইন কমপ্লিট সেন্টেন্সেস। পূর্ণ বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন কি? হোয়াট মাস্ট উই ডু টু নো অ্যাবাউট দি টেল অফ দিস ওয়ার্ল্ড। এই পৃথিবীর গল্প জানার জন্য আমাদেরকে কি করতে হবে? তাহলে উত্তর কি হবে? উত্তরটা এখানে লিখছি। নাম্বার এ, প্রশ্ন ধরে আমরা উত্তর লিখব, টু নো অ্যাবাউট দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড, টু নো অ্যাবাউট দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড উই মাস্ট read the story, we must read the story of the earth in books. পৃথিবীর গল্প জানার জন্য আমাদেরকে পৃথিবীর গল্পের বই পড়তে হবে। দ্বিতীয় প্রশ্ন কি? হাউ ওল্ড ইজ আওয়ার আর্থ। আমাদের পৃথিবীর বয়স কত? তাহলে আমরা জানি আমাদের পৃথিবীর বয়স লক্ষ লক্ষ বছর, তাহলে কি উত্তর হবে? আওয়ার আর্থ is millions years old। এটা হলো বি এর প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, হু রোমড দি আর্থ বিফোর দি অ্যারাইভাল অফ হিউম্যান বিংস। হিউম্যান বিং বা মানুষেরা আসার আগে পৃথিবীতে কারা ঘুরে বেড়াতো? তাহলে আমরা কি উত্তর করব? এই যে হুয়ের জায়গাতে আমরা শুধু বসিয়ে দেব অ্যানিমালস। অ্যানিমালস রোমড দি আর্থ বিফোর দ্য অ্যারাইভাল অফ হিউম্যান বিং। তারপর যা প্রশ্ন আছে সে প্রশ্ন ধরে উত্তরটি লিখে দেব। অ্যাক্টিভিটি 3 কি বলছে? ফিল ইন দি ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল ওয়ার্ডস ফ্রম দি টেক্সট। এই নিম্নলিখিত যে শূন্যস্থানগুলি রয়েছে সেগুলো পূরণ করতে হবে এবং টেক্সট থেকে শব্দ নিয়ে। দ্য ফার্স্ট লেটার্স অফ দি ওয়ার্ডস আর গিভেন। যে শব্দগুলো আমরা নেব সেগুলোর যে প্রথম লেটার সেটা দেওয়া রয়েছে। প্রথম প্রশ্ন কি? অ্যাজ এ সাবজেক্ট, বিষয় হিসাবে, ড্যাশ ইজ কোয়াইট ইন্টারেস্টিং। এখানে এজ দিয়ে স্টার্ট হয়েছে, তাহলে আমরা জানি হিস্ট্রি হবে। আমরা টেক্সটে হিস্ট্রি শব্দটা পেয়েছি, তাহলে বিষয় হিসাবে ইতিহাস হলো বেশ ইন্টারেস্টিং। সেকেন্ড কোয়েশ্চেন, উই হ্যাভ গুড রিলেশনস উইথ আওয়ার নেবারিং ড্যাশ। আমাদের খুব ভালো সম্পর্ক আমাদের কিসের সাথে? প্রতিবেশী কান্ট্রিজ বা দেশের সাথে, তাহলে উত্তর হবে নেবারিং কান্ট্রিজ। থার্ড কোয়েশ্চেন, প্ল্যান্টস নিড এয়ার, ওয়াটার অ্যান্ড সানলাইট টু। গাছপালার বাতাস, জল এবং আলোর প্রয়োজন কি করার জন্য? গ্রো করার জন্য, বৃদ্ধি পাওয়ার জন্য, তাহলে অ্যান্সার হবে গ্রো। 4 নম্বর প্রশ্ন, ক্যান ইউ ড্যাশ হাউ বিগ দ্য ইউনিভার্স। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে ইম্যাজিন। তুমি কি কল্পনা করতে পারছো যে এই ইউনিভার্সটা কতটা বড়? 5 নম্বর, ইউ শুড ড্যাশ রেগুলারলি ইফ ইউ ওয়ান্ট টু বি আ গুড স্টুডেন্ট। ভালো স্টুডেন্ট হতে গেলে তোমাকে কি করতে হবে? ভালো করে পড়াশোনা করতে হবে, তাহলে উত্তর হবে স্টাডি। এখানে আমাদের অ্যাক্টিভিটি 3 শেষ হচ্ছে। এবার আমরা দেখব অ্যাক্টিভিটি 4
কি বলছে, মেক মিনিংফুল সেন্টেন্সেস উইথ দি ফলোয়িং ওয়ার্ডস, নিম্নলিখিত শব্দগুলো দিয়ে বাক্য রচনা করতে হবে। প্রথম শব্দটা দিয়েছে ইন্টারেস্ট, তাহলে আমি কি বলতে পারি, আই হ্যাভ আ লট অফ ইন্টারেস্ট ইন ইংলিশ। I have a lot of interest in English. সেকেন্ড কোশ্চেন বলছে সারফেস, তাহলে এখানটাতে আমরা বলতে পারি দ্য সারফেস অফ দি আর্থ ইজ ফুল অফ creatures. The surface of the earth is full of creatures. আচ্ছা, তারপরে বলছে ইনহ্যাবিটেড। ইনহ্যাবিটেড মানে হচ্ছে বসবাস করা। টাইগার্স inhabited in forest. লাস্ট কোশ্চেন, লাস্ট না, চারটা বলছে টুগেদার। উই live together happily. Last question, scientist. My uncle is a scientist. আচ্ছা, এখানে আমাদের অ্যাক্টিভিটি 4 শেষ হচ্ছে। ইউনিট 1-এর যে অ্যাক্টিভিটি সেগুলো কমপ্লিট হলো। এবার আমরা দেখব ইউনিট 2-এর যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেইগুলি। প্রথম অ্যাক্টিভিটি কি বলছে, আইডেন্টিফাই হুইচ অফ দি ফলোয়িং স্টেটমেন্টস আর ট্রু, হুইচ আর ফলস। ট্রু আর ফলস আইডেন্টিফাই করতে হবে, কোনটা ট্রু কোনটা ফলস। গিভ আ সাপোর্টিং স্টেটমেন্ট ফর ইচ অফ ইউর অ্যান্সার, এবং তার জন্য তোমাকে সাপোর্টিং স্টেটমেন্টও দিতে হবে। প্রথম প্রশ্ন কি, ফেয়ারি টেলস আর রিচ ইন ইম্যাজিনেশন, তাহলে এটা আমরা জানি হ্যাঁ সত্যি, ফেয়ারি টেলস আর রিচ ইন ইম্যাজিনেশন। সেকেন্ড কোশ্চেন বলছে উই হ্যাভ নো মিনস টু নো অ্যাবাউট দি ফার অফ ডেজ, তাহলে এটা আমরা ফলস বলবো, কারণ অ্যাকচুয়ালি উই হ্যাভ দি মিনস টু নো অ্যাবাউট দি ফার অফ ডেজ। আগে আমি ট্রু ফলস বলে দিই, তারপর সাপোর্টিং স্টেটমেন্টগুলো টেক্সট থেকে দেখিয়ে দিচ্ছি। তারপরে প্রশ্ন, দ্য অ্যালফাবেট অফ নেচার ইজ লাইক দি হিন্দি অর দি ইংলিশ অ্যালফাবেট। নেচারের যে অ্যালফাবেট সেটা হচ্ছে ঠিক হিন্দি বা ইংলিশ অ্যালফাবেটের মতো, তাহলে এই ক্ষেত্রে আমরা কি জানি, এটা হচ্ছে ফলস। 4, we can learn a lot about our world from the rivers and mountains. It is true, সত্যি আমরা অনেক কিছু জানতে পারি রিভার্স এবং মাউন্টেন্স থেকে। এবার আমরা প্রথম প্রশ্ন অনুসারে এর যে সাপোর্টিং স্টেটমেন্ট সেগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন কি, ফেয়ারি টেলস আর রিচ ইন ইমাজিনেশন। দেখা যাক সাপোর্টিং স্টেটমেন্ট, কিংবা আমি এখানে লিখে দিচ্ছি, ওয়েট, এখানে বিকজ, বা বিকজটাকে কেটে দিয়ে আমরা বলতে পারি দিস উড বি ভেরি ইন্টারেস্টিং, ফর উই কুড ইম্যাজিন এনিথিং we wanted, and would thus make up the most beautiful fairy tales. আচ্ছা, এটা হলো প্রথম যে স্টেটমেন্টটি রয়েছে সেটি সাপোর্টিং স্টেটমেন্ট, যে কেন ফেয়ারি টেলস আর রিচ ইন ইমাজিনেশন। সেকেন্ড স্টেটমেন্ট কি বলছে, উই হ্যাভ নো মিনস টু নো অ্যাবাউট দি ফার অফ ডেজ, এটা আমরা জানি যে ফলস। কেন, বিকজ উই হ্যাভ নো বুকস রিটেন ইন দোজ ফার অফ ডেজ, এখানটাতে করে দেওয়া রয়েছে এই জায়গাটাতে, although we have no books written in those far off days, fortunately we have some things which tell us a great deal as well almost as a book. এই যে এইখানটাতে করে দেওয়া রয়েছে যে আমাদের কাছে রক আর মাউন্টেন রয়েছে যেগুলো আমাদের তখনকার সম্পর্কে বলে।
পরের প্রশ্নতে কি দেওয়া রয়েছে, দ্য অ্যালফাবেট অফ নেচার ইজ লাইক দি হিন্দি অর ইংলিশ অ্যালফাবেট। এই যে এখানটাতে দেওয়া রয়েছে, টু বি এবল টু রিড এনি ল্যাঙ্গুয়েজ, হিন্দি অর উর্দু অর ইংলিশ, ইউ হ্যাভ টু লার্ন ইটস অ্যালফাবেট, সো অলসো ইউ মাস্ট লার্ন দ্য অ্যালফাবেট অফ নেচার। অ্যালফাবেট অফ নেচার ইজ টোটালি ডিফারেন্ট। পরের প্রশ্নতে কি দেওয়া রয়েছে, উই ক্যান লার্ন আ লট অ্যাবাউট আওয়ার ওয়ার্ল্ড ফ্রম দি রিভার্স অ্যান্ড মাউন্টেন, সো ইট ইজ ট্রু দ্যাট উই রিয়েলি ক্যান learn a lot of things about nature from rivers and mountains. Supporting statement কোন, একদম লাস্টে দেখো দেওয়া আছে, if a little people can tell you so much, how much more could we learn from all the rocks and mountains? এই জায়গাটা হচ্ছে সাপোর্টিং স্টেটমেন্ট। ওকে, সো আমাদের অ্যাক্টিভিটি 5 কমপ্লিট হচ্ছে, এবার আমরা করব অ্যাক্টিভিটি 6। অ্যাক্টিভিটি 6-এ কি বলছে, কমপ্লিট করতে হবে সেন্টেন্সগুলোকে ইনফরমেশন নিয়ে টেক্সট থেকে। প্রথম প্রশ্ন, নো বুক কুড হ্যাভ বিন রিটেন ইন ওল্ড টাইম বিকজ men did not exist then. Okay, পরের প্রশ্ন, টু বি এবল টু রিড এনি ল্যাঙ্গুয়েজ ওয়ান হ্যাজ টু বা মাস্ট হ্যাজ টু লার্ন ইটস অ্যালফাবেট। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন, আ স্মল পিপল ওয়াজ ডেফিনেটলি আ পার্ট, আ স্মল পিপল ওয়াজ ডেফিনেটলি আ পার্ট অফ আ big rock. Number 4, on the beaches at the seaside, little children can play and make castles out of the sand. আচ্ছা, এখানে অ্যাক্টিভিটি 6 শেষ হচ্ছে, এবার আসছে অ্যাক্টিভিটি 7। কি বলছে, fairy tales need not be true, fill in the following chart with the information from the text. সেম, শুধু এখানে স্টেটমেন্ট এবং তার সাপেক্ষে রিজনটাকে দিতে হবে। fairy tales need not be true, কেন, বিকজ those are based on imagination, যেহেতু সেগুলো কল্পনা আশ্রিত হয় সেই জন্য সেগুলো সত্যি হয় না। পরের প্রশ্ন, আ পিস অফ রক লুকস ডিফারেন্ট ফ্রম আ পিপল, কেন, বিকজ আ রক ইজ ফুল অফ কর্নার্স অর রাফ এজেস, whereas a pebble is round, smooth and shiny. আচ্ছা, 3 নম্বরে কি বলছে, a bit of rock from the some mountain side reaches a little valley, কেন, because the rain washes the bit of rock down the river and carries it. আচ্ছা, all pebbles do not become sand, কেন সমস্ত নুড়িপাথর স্যান্ড হতে পারে না, because the river leaves some pebbles behind in its course. আচ্ছা, এখানে অ্যাক্টিভিটি 7 কমপ্লিট করলাম, এবার আমরা দেখব অ্যাক্টিভিটি 8, যেখানটাতে আমাদের কিছু কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। হুইচ আর দি থিংস অ্যারাউন্ড আস দ্যাট টেল আস অ্যাবাউট দি আর্থস আর্লি টেল, আমাদের আশেপাশে কী এমন জিনিস আছে যেগুলো আমাদেরকে পৃথিবীর আর্লি টেল সম্পর্কে বলে। তাহলে এখানটার উত্তর কী হবে, রকস, মাউন্টেন, সিজ and stars, rivers, deserts and fossils, এখানে অ্যান্ড না দিয়ে এখানে কমা দিও, and fossils, তারপরে লিখতে হবে টেল আস
অ্যাবাউট দি আর্থ শাল বি টেল। আচ্ছা, তাহলে পুরো উত্তর কী হলো? রক, মাউন্টেন, সিজ, স্টার্স, রিভার্স, ডেজার্টস অ্যান্ড ফসিলস টেল আস অ্যাবাউট দি আর্থ শাল বি টেল। সেকেন্ড কোশ্চেন, হোয়াই ডাজ দ্য পিপল হ্যাভ স্মুথ সারফেস? কেন একটা পিপলের স্মুথ সারফেস থাকে? অ্যান্সার কী হবে? বিকজ, কোথায় লিখবো? এখানে লিখছি বিয়েরটা। বিকজ it rolls at the bottom of the river and its edges are worn away and its rough surface becomes smooth and shiny. ওকে, এটা হচ্ছে অ্যান্সার অফ কোশ্চেন নাম্বার বি। থার্ড কোশ্চেন কি বলছে? হাউ ডাজ এ পিপল বিকাম গ্রেনস অফ স্যান্ড? কি করে একটা নুড়ি পাথর বালির কণাতে পরিণত হয়? তাহলে এটার উত্তর হলো সি, এটা এখানে লিখছি, when a river carries the people it becomes smaller and smaller till at last it becomes a grain of sand. Okay, question number D কি আছে? হোয়াট ডাজ দি অথর মিন বাই দি গ্রেট বুক অফ নেচার? গ্রেট বুক অফ নেচার মধ্যে দিয়ে লেখক কি বোঝাতে চাইছেন? তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে দ্য গ্রেট বুক অফ nature means the different elements like, এখানটাতে আমরা যে এলিমেন্টসগুলো পেয়েছি সেগুলো আবারও লিখব, লাইক মাউন্টেন, বা আমি লিখেই দিচ্ছি, মাউন্টেন, রিভার্স, rocks, seas, deserts, fossils that tell us about the earth. আচ্ছা, এখানে আমাদের 4 নম্বর প্রশ্ন শেষ হচ্ছে। এবার আসছি আমরা অ্যাক্টিভিটি 9। কি বলছে? রিঅ্যারেঞ্জ দি সেন্টেন্সেস ইন দ্য কারেক্ট অর্ডার বাই রাইটিং দ্য নাম্বার ইন দ্য ব্র্যাকেটস। কারেক্ট অর্ডারে আমাদেরকে সাজাতে হবে। তো চটপট আমি কোশ্চেনে নাম্বারিংগুলো লিখে দিচ্ছি। প্রথমে 1 নম্বরে দেওয়া রয়েছে এটা। 2 নম্বরে কি হয়েছে? দ্য রক ইজ টেকেন টু আ বিগ রিভার বাই দি লিটল রিভার, তো এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর কোনটি? লাস্টেরটা, দ্য এজেস অফ দি রক আর ওর্ন অ্যাওয়ে অ্যান্ড ইটস রাফ সারফেস ইট মেড স্মুথ, এটা হচ্ছে নাম্বার 3। নাম্বার 4 কোনটা? দ্য পিপল বিকাম স্মলার বিকজ ইট ক্যারিড অন অ্যান্ড অন বাই দি রিভার, তো এটা হচ্ছে নাম্বার 4। নাম্বার 5 কোনটা? ইট বিকামস এ পিপল, নাম্বার 5। অ্যাট লাস্ট ইট ইজ টার্ন ইন্টু গ্রেনস অফ স্যান্ড, এটা হচ্ছে নাম্বার 6। আচ্ছা, অ্যাক্টিভিটি 9 আমরা কমপ্লিট করলাম। এবার আমরা দেখব অ্যাক্টিভিটি 10। অ্যাক্টিভিটি 10 কি বলছে? ম্যাচ দ্য কলাম। এর সঙ্গে বি মিলাতে হবে। প্রথমটা রয়েছে ফ্যাসিনেটিং, তো ফ্যাসিনেটিং আমরা জানি কোনটা হবে? ফ্যাসিনেটিং হচ্ছে ভেরি ইন্টারেস্টিং ও চার্মিং। 1 নম্বর করা রয়েছে। মেরিলি, মেরিলি 2 নম্বর। মেরিলি কোনটা হবে? অনলি অর জাস্ট, এটা হচ্ছে এইটা 2। ফরচুনেটলি মানে আমরা জানি লাকিলি, ভাগ্যবশত, তাহলে এটা হবে 3। 4 হচ্ছে অ্যালফাবেট, আমরা জানি সেট অফ লেটার্স, তাহলে এটা হবে 4। সারফেস মানে কোনো জায়গার উপরের ভাগটা, তাহলে টপ ভিজিবল সাইড, তাহলে এইটা হবে 5। লাস্ট বাট নট দ্য লিস্ট ওন, এটা হবে বিকেম ড্যামেজ বাই ইউজ, তো এটা হবে নাম্বার 6। অ্যাক্টিভিটি 11 কি বলছে? রিপ্লেস দ্য আন্ডারলাইন ওয়ার্ডস উইথ সুইটেবল অপোজিট ওয়ার্ডস ফ্রম দি টেক্সট।
এখানে এই যে টেক্সট বক্সে কিছু শব্দ দেওয়া রয়েছে সেইখান থেকে সুইটেবল ওয়ার্ড নিয়ে এখানে আন্ডারলাইন করা ওয়ার্ডগুলোর অপোজিট ওয়ার্ডটা আমাদেরকে লিখতে হবে। আর্লির অপোজিট কি হবে? লেট। আর্লির অপোজিট হবে লেট। পরেরটাতে দেওয়া রয়েছে হ্যাপি। হ্যাপির অপোজিট কি হয়? হ্যাপির অপোজিট হবে এখানটাতে কি দেওয়া রয়েছে? স্যাড। ওকে। থার্ডে দেওয়া আছে স্মুথ। স্মুথের অপোজিট হয় রাফ। নাম্বার 4 ফাউন্ড। আমরা জানি ফাউন্ড মানে পাওয়া, লস্ট মানে হারিয়ে যাওয়া। সাবস্ট্রাক্ট মানে বিয়োগ করা, অ্যাড মানে যোগ করা। অ্যাক্টিভিটি 11 কমপ্লিটেড। আচ্ছা, এবার আসছে অ্যাক্টিভিটি 12A। 12A তে কি বলেছে দেখা যাক। রিড দ্য প্যারাগ্রাফ বিলো অ্যান্ড পুট দ্য অ্যাপোস্ট্রফি মার্ক ইন দ্য প্রপার প্লেসেস। অ্যাপোস্ট্রফি বসাতে হবে। অ্যাপোস্ট্রফি মানে কি? অ্যাপোস্ট্রফি আমরা দুটো জায়গাতে বোঝাই, কোনো ক্ষেত্রে আমাদের পজিশন বোঝানোর জন্য অথবা কোনো শর্ট ফর্ম বোঝানোর জন্য। তাহলে এখানে দেখো কোনটায় হবে? রহিমস ফাদার, এখানে একটা অ্যাপোস্ট্রফি হবে। রহিমের বাবা ইজ এ ওয়েল নোন পারসন। দ্য অনারেবল MLA of the area is his relative. He has donated a good sum of money to the local library for buying new books. The library is located near the girls high school. এখানে অ্যাপোস্ট্রফিটা এস এর পরে হবে। কেন? কারণ গার্লস কথাটা যখন আমরা বলছি তাহলে এটা অলরেডি প্লুরাল, এবং কোনো শব্দের শেষে যদি অ্যাপোস্ট্রফি থাকে এবং তারপর যদি আমরা অ্যাপোস্ট্রফি এস লাগাতে চাই তাহলে শুধুই একটা এসের পর অ্যাপোস্ট্রফি কমাটা দিলেই হবে। তখন আমাদেরকে ডবল করে গার্লসেস এই রকম লেখার দরকার থাকে না। এটা রং, এটা রাইট। ওকে। এখানে হলো শবিনাস ব্রাদার, তাহলে এখানে একটা অ্যাপোস্ট্রফি হবে শবিনার ভাই। অ্যান্ড আকরাম সিস্টার, এখানে একটা অ্যাপোস্ট্রফি হবে আকরাম সিস্টার। অফেন ভিজিট দ্য লাইব্রেরি, দে লাইক টু রিড চিলড্রেন্স স্টোরি বুক, এখানে হবে অ্যাপোস্ট্রফি চিলড্রেন্স, বাচ্চাদের গল্পের বই। অ্যান্ড টেগোরস পোয়েম, টেগোরের পর একটা অ্যাপোস্ট্রফি, টেগোরস পোয়েমস। দেয়ার পেরেন্টস অলসো গো দেয়ার টু রিড নিউজ পেপার্স আফটার দ্য ডেজ ওয়ার্ক, এখানে একটা অ্যাপোস্ট্রফি। আচ্ছা, এখানে 12A শেষ হচ্ছে। 12B কি? রিরাইট দি ফলোয়িং প্যাসেজ ইউজিং কন্ট্রাক্টেড ফর্মস অফ ভার্ব wherever applicable। এখানটাতে আমাদেরকে কন্ট্রাক্টেড ভার্বে লিখতে হবে। কন্ট্রাক্টেড ফর্ম অফ ওয়ার্ডস মানে হচ্ছে কোনো শব্দকে সংক্ষেপে লেখা, ঠিক যেরকম এখানে দেওয়া রয়েছে। কয়েকটা এক্সাম্পল দেওয়া রয়েছে। ডোন্ট, ডোন্টকে আমরা কি লিখি? এইভাবে, কিন্তু ডোন্টের ফুল ফর্ম কি? ডু নট। আই হ্যাভকে আমরা কীভাবে লিখি? এইরকমভাবে, কিন্তু তার কন্ট্রাক্টেড ফর্ম কি? এইটা। কন্ট্রাক্টেড ফর্ম কথার অর্থ হচ্ছে সংক্ষিপ্ত আকারে। তাহলে প্রথমটা দেখা যাক কি দেওয়া রয়েছে। দ্য টিচার সেড, the teacher said, just a second, we all know you are a good student। এখানে ইউ আরটাকে আমরা সংক্ষিপ্তকরণ করতে পারি, কি করে লিখব? ইউ অ্যাপোস্ট্রফি আর ই, ইউ আর এ গুড স্টুডেন্ট। তারপর আই ক্যান নট আন্ডারস্ট্যান্ড, ক্যান নটকে আমরা সংক্ষেপে লিখি কান্ট, CAN অ্যাপোস্ট্রফি টি। হোয়াই ইউ হ্যাভ, ইউ হ্যাভকে আমরা শর্টে লিখতে পারি, বাট ইউ হ্যাভকেও আমরা লিখতে পারি এরকমভাবে, ইউ হ্যাভ। আচ্ছা, তারপরে বলছে ডান সাচ এ থিং, ইউ শুড নট বিহেভ রুডলি উইথ ইউর ক্লাসমেটস, প্রমিস মি ইউ উইল, ইউ উইলকে আমরা শর্টে লিখবো, এখানটাতে লিখে দিচ্ছি ইউ উইল। অলওয়েজ রিমেম্বার হোয়াট আই হ্যাভ সেড, আই হ্যাভকেও শর্টে লিখতে পারি আই হ্যাভ। দ্য স্টুডেন্টস রিয়েলাইজড হিজ মিস্টেক, হি সেড স্যার আই অ্যাম সরি, আই অ্যামকে শর্টে লিখবো এইরকম করে। আই শ্যাল নেভার বিহেভ লাইক দিস। আচ্ছা, তো এইটা হচ্ছে 12B। তারপর কি দেওয়া রয়েছে? 13A। 13Aতে রয়েছে চারটাকে ফিল আপ করতে হবে। কীরকম? প্রোনাউন দেওয়া রয়েছে, তার পজিটিভ অ্যাডজেক্টিভ আর পজিটিভ প্রোনাউন লিখতে হবে। আই মাই পজিটিভ প্রোনাউন হলো মাইন, উই আওয়ার আওয়ার্স, ইউ ইয়োর ইয়োর্স, হি হিজ হিজ, শি হার হার্স, ইট ইটস ইটস, দে দেয়ার দেয়ার্স। এইটাকে একটু মুখস্থ করে নিতে হবে। অ্যাক্টিভিটি 13B, লাস্ট অ্যাক্টিভিটি আমাদের কি বলছে? fill in the blanks with appropriate possessive pronouns and possessive adjective. Yesterday I forget to take back my pen from Sunil. I gave him mine in the class because he did not bring his. The little girl has torn her clothes, but why are your clothes dirty? Asked the mother to the girl's elder brothers. We have soiled our clothes while playing outside. এখানে আমাদের অ্যাক্টিভিটি 13B শেষ হচ্ছে।
আশা করি ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।